আজকাল ভর্তা খেতে ভীষণ ভালো লাগছে। তাই আমিও প্রতিদিনই বিভিন্ন রকম ভর্তা বানানোর ট্রাই করছি। আর খেতেও ভীষণ মজা হচ্ছে। তো আজকে আমি একটা ভাইরাল ভর্তার রেসিপি করছি, সেটা হলো পটলের খোসার ভর্তা। এটা যে এত মজার, আসলে এটা আমি যদি না করতাম আমি কখনোই বুঝতে পারতাম না যে এটি খেতে অসাধারণ। তো আমি পটলের খোসা নিয়ে নিয়েছি, সাথে একটা পেঁয়াজ, কয়েক টুকরো রসুন আর অনেকগুলো কাঁচামরিচ। তো ফার্স্টে আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে কুচি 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 করে কেটে নেব। একটা পেঁয়াজই দিব, আর 3-4টা রসুনগুলোকেও আমি কুচি কুচি করে নিব। আর মরিচের সামনের এবং পেছনের অংশটা কেটে ফেলে দেব। এরপর আমি কড়াইয়ে পটলের খোসা দিয়ে দিব, সাথে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আমরা যে যার টেস্ট অনুযায়ী দিব। কেউ কম খেতে পছন্দ করি, কেউ আবার বেশি খেতে পছন্দ করি। তাই আমরা লবণটা যে যার টেস্ট অনুযায়ী দিয়ে দিব। তারপর এটিকে আমি একটু ভাপাই নেব। বেশি সেদ্ধ করব না, না হলে ভর্তার যে সবুজ রঙের কালারটা আসে ওটা আসবে না। তাই আমরা এটাকে দাঁড়িয়ে থেকে ভালোভাবে সেদ্ধ করে নেব। এই যে আমার সেদ্ধটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি আরেকটু সেদ্ধ করব, আরেকটু নরম করে নিব। তারপর এটিকে আমি তুলে নেব। এরপর আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিব সামান্য পরিমাণ। দেওয়ার পর এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলোকে আমি হালকা ভাজবো, বেশি ভাজবো না। হালকা ভাজলেই এটার টেস্টটা ভালো আসে। তো আমি পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা বাদামি করে ভেজে নেব। এরপর আমি এখানে দিয়ে দিব কুচি করে রাখা রসুন। রসুনগুলোকে ভেজে আমি এখানে দিয়ে দিব কাঁচা লঙ্কা, এবং রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলো আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব সেদ্ধ করে রাখা পটলের খোসা। দিয়ে আমি অনেকক্ষণ রেখে দিব। সাথে দিয়ে দিব লবণ পরিমাণ মতো। দেওয়ার পর এটিকে আমরা রেখে দিব কিছুক্ষণ, 4-5 মিনিটের মতো। ভাজা হয়ে গেলে এটিকে আমি তুলে নিব। এরপর একটু ঠান্ডা করে আমি ব্লেন্ডার জারে সবকটা পটলের খোসা নিয়ে নিব। নিয়ে খুব ভালোভাবে মিক্সিতে ব্লেন্ড করে নেব। ভালোভাবে ব্লেন্ড করে নিলেই তৈরি আমাদের পটলের খোসার ভর্তা। কেউ চাইলে আবার সর্ষের তেলে সামান্য ভাজা ভাজাও করে নিতে পারেন, আর না নিলেও সমস্যা নেই, এভাবেই খেতে অনেক মজা। তো আপনারা এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। তো আপনারা এটা বাসায় ট্রাই করবেন। আমি এটা একটু এখানে ওদেরকে ডেকোরেশন করে দেখাচ্ছি। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে পেজটাকে ফলো করে দেবেন। থ্যাংক ইউ।